কোথায়? ও বাজগ্রাম। একাই না আন্টিরা সহ? আচ্ছা ঠিক আছে, ওই আইডি কার্ড দিয়ে আর ওইটা দিয়ে সার্ভিস সেন্টারে নিয়ে যাবেন না, কুষ্টিয়া যে সার্ভিস সেন্টারে নিয়ে যাও, আমার কাছে ফোন দিয়ে দেবেন, ভাইয়ের কাছে দিয়ে আমি বলি ওই ওয়ারেন্টি কার্ডটা ওয়ারেন্টি কার্ড দিয়ে অথবা যে মেমো দিছি মেমোটা নিয়ে আর ওই চুলাটা নিয়ে সার্ভিস সেন্টারে যাবেন, কুষ্টিয়া সার্ভিস সেন্টারে যা আমাকে দেখা যায় কালকে যাবেন। আমি আসতে দেবো সার্ভিস দেবে উপরে সোলার উপরে দেখবো মেন গ্লাস তাইলে ওটার প্রেসার পড়ে যাবে।
পরিচিত লোকে তো ঝামেলা যাবে দেখছি। দিতে হবে। আরে সার্ভিস সেন্টার যা বলে তাই দেখেন, ওরা বলে যে টাকায় ভাঙিয়েছে হাতুড়ি দিয়ে, তাই উপর দেওয়া যাবে না, নিচে দিয়ে যাবে মারাবে আরো নাকি? পদ্মা সেতুর মতো উপরে বাস চলবে, নিচ দিয়ে ট্রেন। আর এখানে হয়তো উপরে গাড়ি ঘোড়া নিচে দিয়ে হাঁটাহাঁটি পায়ে চলা ভিতর দিয়ে করে রাস্তা। দিছে, তেলের ব্রিজ করার দরকার কি? ব্রিজ তো না করলেই হতো। বাজেট আরো বাড়ায় নিজের ওই উপর দিয়ে গাড়ি যাক আর ওই কয়েল দিয়ে মানুষ হাঁটি যাক। এই নদী তো চলে না, নদীতে বাইদা মাঝখানে ছোট একটা ব্রিজ করে দিলি হতো। আর ওরকম জোয়ার বাতাও না। সিজনে যে একটা শীত শীত আছে তো। ও মানুষ পাওয়া যায় না খুঁজে এই অঞ্চলে। আমাদের অঞ্চলে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার জাহাজ, তারপরে বিভিন্ন দুবাই থেকে জাহাজ, বিভিন্ন দেশ থেকে গ্যাস, তারপরে বিশাল তারপরে যে সার জৈব সার, হ্যাঁ আপনাদের যে ওগুলো আপনার আমি এটা দেখছি যে আমাদের নদী থেকে নিয়ে দেখতে পাবো। আইসা যখন গ্রাফি ফেলায় তখন আপনার মনে করেন গড় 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 মানে আমাদের সব মানে চমকা উঠে যে কী ঘটনা কি। আর আমাদের ওই নদীর থেকে তো গোড়াম, বিশাল বিশাল গোড়াম যাবে, সার তেল নিয়ে আসে, গ্যাস নিয়ে আসে, বিশাল নদীর পাশে আপনার যমুনার যে আপনাদের তেলের যে করা বিশাল পুলিশের এলাকা নিয়ে টাঙ্গি যা আসবে শুধু মেশিন লাগবে, তেল ওটার গাড়িতে এসে শুধু নিয়ে পাম্প। পাইপের মাধ্যমে। হ্যাঁ ওই জাহাজ থেকে তো পাইপের মাধ্যমে নেয়, ওটা আবার যায় আপনার ওই ইসে যায়, আবার ওই তেলের পাম্পে যায়, আবার ট্রাকে। আর ওর মধ্যে থেকে আবার পাইপের হ্যাঁ ওই ট্রাকের মধ্যে নেয়। ট্রাকের মধ্যে, ট্রাক থেকে আবার পাম্পে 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 চলে যায়। পেট্রোল অকটেন সব আলাদা হবে, জাহাজ আসবে, জাহাজ এসে দিতে হবে। আর এখন তো কর্মকালীতে আপনার ওই তাপবিদ্যুৎ কেন্দ্র করতে তারা করতেছে মানে কি বলবো আপনার সেই কোন দেশ থেকে জানি আপনার সেই ফাইবার সমুদ্রের ভিতর থেকে পাঠাই, ফাইবার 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 তার ওখানে এসে হচ্ছে এইরকম 300-400 পিস তার এরকম মোটামুটি এর ভিতরে কয়েক হাজার তার, সেটা এরকম সমুদ্রের ভিতর কোন দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে আসছে। ওটা কাটি গেছে। না কাটে নাই, মানে নদীর ভিতর থেকে, মাটির নিচ থেকে আসছে, সাগরের ভিতর থেকে ওই বিভিন্ন ই থেকে আসছে। হ্যাঁ ওরা তো ওই যে ওইভাবে পাঠায় বাইরের থেকে তো বাইরের লাইনে তো এই যেমন আমাদের ইসের মনপুরায় মাঝখানে প্রায় আপনার 1 মাসের মতো কারেন্ট ছিল না, বিদ্যুৎ ছিল না। কারণ মনপুর হচ্ছে একটা দ্বীপ, চারদিকে নদী, মাঝখানে একটা দ্বীপ। ওই দ্বীপে আপনার ওই যে ফাইবার দেয় না, ফাইবার কাইটা গেছে, ফাইবার কাইটা যাওয়ার কারণে 1-1.5 মাস ছিল।